রোদের সাহায্যে পাপড় ভাজছিল, কারণ তার কিপটে বর গ্যাসের লাইটার লুকিয়ে রেখেছিল। আজকে কত গরম পড়েছে তাই না, 50 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা এই সুযোগটাকেও কাজে লাগাবো। আর হ্যাঁ, আজ থেকে বাড়িতে কোনো গ্যাস জ্বলবে না, তুমি রোদে সবকিছু রান্না করবে, ঠিক আছে? একদিন কিপটে বর বাজার থেকে একটা বড় কুমড়ো নিয়ে আসে, সেই কুমড়ো ছাদে রান্না করতে গিয়ে বউ পুরো একদম লাল হয়ে যায়। তারপর অনেক রেগে তার বরকে বলে, দেখো জানো তোমার জন্য আমার কি অবস্থা হয়েছে, এখন কিছু ওষুধ এনে দাও তো। আর তখনই কিপটে বর বলে, আরে আমি টাকা বাঁচাতে যাচ্ছি আর তুমি টাকা খরচ করতে চাইতেছো, বরফ লাগিয়ে নাও তাহলেই তো ঠিক হয়ে যায়। তারপর বউ অনেক রেগে পাশের বাড়ির থেকে একটি দেশলাই এনে গ্যাস জ্বালিয়ে সব খাবার পুড়িয়ে ফেলে, আর সেই পোড়া খাবার তার বরকে খেতে দেয়। তারপর বরকে বলে, দেখো তোমার গ্যাস বাঁচাতে গিয়ে কি হয়েছে, আজকে 50 না 100 ডিগ্রি তাপমাত্রা ছিল, তাই তো আজকে আমার সাথে সাথে এই খাবারগুলিও পুড়ে একদম ছাই হয়ে গেছে।